নাক ডাকা ওটাকে আমরা ইংরেজিতে স্নোরিং বলি, মেডিকেল টার্মে ওটাকে স্নোরিং বলা হয়। স্নোরিং হলো যদি আপার এয়ারওয়ে মানে শ্বাসনালী, আমাদের ষড়যন্ত্র মানে ল্যারিংস এর উপরের যে এয়ারওয়েটা, শ্বাসনালীটা, সেইখানে যদি একখানা পার্শিয়াল অবস্ট্রাকশন হয়, যদি পুরোপুরি অবস্ট্রাক্টেড হয়ে যায় তাহলে তো হাওয়া যাবে না। পার্শিয়াল অবস্ট্রাকশন, তাহলে ওখান দিয়ে যখন কিছুটা অবস্ট্রাক্ট হচ্ছে, তখন ওখান দিয়ে যখন নিঃশ্বাস যাবে, তখন ওই আশেপাশে যে টিস্যু গুলো সেগুলো ভাইব্রেট করে একটা আওয়াজ করে। সেই আওয়াজটাকে নাক ডাকা, স্নোরিং বলা হয়। নাক ডাকার কারণ যেরকম আমি বললাম, এটা পার্শিয়াল আপার এয়ারওয়ে অবস্ট্রাকশন, কমপ্লিট না, পার্শিয়াল। আপার এয়ারওয়ে মানে ষড়যন্ত্রের ওপর নাকের পেছনে একখানা স্পেস আছে, সেটাকে আমরা নেজোফ্যারিংস বলি। তার নিচে আর একটা স্পেস মানে মুখের পেছনের স্পেসটা, সেটাকে ওরোফ্যারিংস বলি। আর ল্যারিংস, ষড়যন্ত্র। এই জায়গাগুলোতে যদি পার্শিয়াল অবস্ট্রাকশন, তাহলে ওইখান থেকে স্নোরিং আওয়াজ তৈরি হয়, সেটাকে স্নোরিং বলি। এবার এখানে পার্শিয়াল অবস্ট্রাকশন কেন হতে পারে? অনেক কারণেই হতে পারে। নাকের মধ্যে যদি পলিপ থাকে, নাকের হাড়, মাঝখানে হাড়টা সেপ্টাম বলা হয়, সেটা যদি ব্যাঁকা থাকে, ডিভিয়েটেড সেপ্টাম বলা হয় সেটাকে। নাকের পেছনে নেজোফ্যারিংসে কারণ যদি অ্যাডিনয়েড থাকে বা অন্য কোনো টিউমার থাকে, বা ওরোফ্যারিংস মুখের পেছনে জিভের গোড়ায় যদি একটু বড় থাকে, খোলা থাকে বা লুজ থাকে, সেখানে জিভটা যদি পেছন দিকে পড়ে যায়, ঘুমোবার সময় টাং যদি ফল ব্যাক করে, জিভ যদি পেছন দিকে পড়ে যায়, তাহলে ওইখানে অবস্ট্রাকশন হতে পারে। বা ল্যারিংস এর ওপরের দিকটাতে যদি কোনো টিউমার থাকে, ও ওই জায়গাকার টিস্যু যদি খুব ল্যাক্স থাকে, খুব ঢিলে থাকে, প্রচুর ফ্যাট থাকে, তাহলে এইসব কারণে স্নোরিং বা নাক ডাকা হতে পারে। মেন কমপ্লিকেশন হলো যে ঘুমটা ঠিক করে হয় না, রাত্রিরে ঘুমটা ঠিক করে হয় না, অবস্ট্রাকশন হয়ে যায়, নাকের শ্বাসনালী বন্ধ হয়ে যায়। তাই জন্য ব্লাড অক্সিজেন লেভেল ফল করলেই পেশেন্ট জেগে ওঠে, বারবার জেগে ওঠে, বারবার নাক ডাকে, বারবার শ্বাসনালী ব্লক হয়ে যায়, বারবার ঘুমটা ডিস্টার্ব হয়। তাই জন্য রাত্রিরে ঠিক করে ঘুম হয় না। তো রাত্রিরে যদি ঘুম না হয়, তাহলে দিনের বেলা ঘুম পাবে, কাজ করতে করতে ঘুম পাবে, ওয়ার্ক প্রোডাক্টিভিটি কমে যাবে। মিটিং এ বসে বসে ঘুমিয়ে পড়ছে সেরম লোকেরা, গাড়ি প্যাসেঞ্জার সিটে বসে বসে ঘুমিয়ে পড়ছে, সিনেমা দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছে। যখনই সে খুব বিজি নয়, খুব একটা অ্যাক্টিভিটি হচ্ছে না, সেই সময় সে ঘুমিয়ে পড়ছে। বা অনেক ক্ষেত্রে সিভিয়ার কেসে কাজ করতে করতেও ঘুমিয়ে পড়ে, গাড়ি চালাতে যাতে ঘুমিয়ে পড়ে, খুব রিস্কি জিনিস। গাড়ি চালাতে যাতে ঘুমিয়ে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এই একটা সবচেয়ে কমন কমপ্লিকেশন। এছাড়া আরো এক্সট্রিম কেসে তাহলে হার্টের ওপরেও এফেক্ট পড়তে পারে, হার্ট ফেলিয়ার হতে পারে, ব্লাড প্রেশার বাড়তে পারে, সেক্সুয়াল ডিসফাংশন হতে পারে, রাত্রিবেলা ঠিক করে ঘুম না হলে ইম্পোর্টেন্স হতে পারে। এই সব কটা লম্বা লিস্ট অফ কমপ্লিকেশন আছে, এইগুলো আমি কয়েকটা বললাম, ইম্পর্টেন্ট গুলো বলি। ট্রিটমেন্ট হলো, স্নোরিং এর একটা বড় কারণ হলো ওবেসিটি, ওভারওয়েট। যারা ওভারওয়েট, যারা খুব মোটা, তাদের স্নোরিংটা বেশি হয়। কেন? তাদের এই গলার ভেতর শ্বাসনালীতে টিস্যুস খুব বেশি থাকে, আর টিস্যু গুলো খুব ল্যাক্স থাকে, খুব ঢিলে থাকে। তাই জন্য এদের স্নোরিংটা খুব বেশি হয়। তো স্নোরিং এর ট্রিটমেন্টে একটা ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হলো লাইফস্টাইল মডিফিকেশন। যেই কারণে গলার ভেতর টিস্যু গুলো ল্যাক্স হতে পারে, ঢিলে হতে পারে, সেই কারণগুলোকে অ্যাভয়েড করা। তার মধ্যে একটা হলো ওয়েট রিডাকশন, খুব ইম্পর্টেন্ট। ওয়েট রিডাকশন করলে বেশিরভাগ ক্ষেত্রেই স্নোরিংটা কমে যায়। দ্বিতীয় হলো অন্য যে লাইফস্টাইলে যেই হ্যাবিট গুলো, যেটাতে আমাদের টিস্যু গুলো লাগছে, তার মধ্যে একটা অ্যালকোহল, মদ্যপান। সেটাতেও বডির সব টিস্যুই ল্যাক্স হয়ে যায়, তো গলার ভেতর টিস্যু গুলো ল্যাক্স হয়ে যায়। কয়েকটা ঘুমের ওষুধ, সেইগুলোতেও স্নোরিং বেড়ে যায়। এছাড়া যেগুলো আমি আগে বলেছিলাম যে পার্শিয়াল এয়ারওয়ে অবস্ট্রাকশনের যে কারণগুলো, সেইগুলোকে সার্জারি করে সেগুলোকে কারেক্ট করা। নাকের হাড় বাঁকা থাকলে নাকের হাড়টা সোজা করে দেওয়া, যদি নাকে পলিপ থাকে বা টিউমার থাকে, সেগুলো অপারেশন করে দেওয়া। টাং বেস, জিভের গোড়া তৈরি খুব বড় থাকে, তাহলে ওইটাকে অপারেশন করে ছোট করে দেওয়া। এইগুলো হলো ট্রিটমেন্ট অপশন। স্নোরিং এর প্রিভেনশন কি করে করা যায়? যেগুলো আগে বলা হয়েছিল, যে লাইফস্টাইল মডিফিকেশন, এখন অ্যালকোহল অ্যাভয়েড করা, স্পেশালি যাদের স্নোরিং হচ্ছে তাদের তো অ্যালকোহল একদমই খাওয়া উচিত নয়। তারপর ওয়েট রিডাকশন করলে বেশিরভাগ পেশেন্টের কিন্তু স্নোরিংটা কমে যায়। এছাড়া আর
প্রিভেনশন বলতে গেলে সেটা একটু স্লিপ হাইজিন, মানে যেই ওষুধগুলোর জন্য ঘুমের ওষুধগুলো অ্যাভয়েড করা, আর পাশ ফিরে শুলে, তাহলে স্নোরিংটা কম হয়। এছাড়া তো আর প্রিভেনশন খুব একটা কিছু করার নেই আদার দ্যান ওয়েট রিডাকশন এন্ড লাইফস্টাইল মডিফিকেশন।